হ্যালো এভরিওয়ান, আরো একটি নতুন ক্লাসে তোমাদের স্বাগত। গত দিনের ক্লাসে তোমাদের বলেছিলাম যে এর পরবর্তী ক্লাস থাকবে ক্লাস 11 এর ওয়েস্টার্ন ফিলোসফির প্রথম অধ্যায়। তো আমাদের ক্লাস 11 এর ওয়েস্টার্ন ফিলোসফির প্রথম অধ্যায় হচ্ছে দর্শনের ধারণা, এই চ্যাপ্টারটি। তো প্রথমেই বলি, এই চ্যাপ্টার থেকে আমাদের দেখে নিই কি কি কোয়েশ্চেন থাকে। আমাদের এখানে এমসিকিউ থাকে 2 নম্বর, এসএকিউ থাকে 2 নম্বর, আর এখানে ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন থাকে না। তাহলে টোটাল এসএকিউ এন্ড এমসিকিউ মিলে আমাদের কোয়েশ্চেন থাকে এখানে অনলি 4 মার্কস। যাই হোক, আমরা তাহলে এই চ্যাপ্টার থেকে কি কি পড়বো একটু দেখে নিই। প্রথমেই থাকছে দর্শনের স্বরূপ বা প্রকৃতি। একটা কথা বলি, এখানে দর্শনের স্বরূপ বা প্রকৃতি বলতে কিন্তু ইন্ডিয়ান ফিলোসফি দর্শন বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে ওয়েস্টার্ন ফিলোসফি। আমরা যেহেতু দর্শন আর ফিলোসফি শব্দটাকে সমার্থক শব্দরূপে ব্যবহার করে থাকি, তাই ওয়েস্টার্ন ফিলোসফি পড়তে গিয়েও কিন্তু আমরা ফিলোসফি শব্দটির পরিবর্তে দর্শন শব্দটি ব্যবহৃত করব। তো সেকেন্ড পার্টে আমরা পড়বো হচ্ছে দর্শনের বিভিন্ন শাখা। কোনগুলো? জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, নীতিবিদ্যা, সমাজ দর্শন এবং তর্কবিদ্যা। এই শাখাগুলো আমরা এই চ্যাপ্টারে পড়বো। তো প্রথমেই আমাদের পড়তে হবে দর্শনের স্বরূপ বা প্রকৃতি। আমরা আম ইন্ডিয়ান ফিলোসফি পড়তে গিয়ে জেনেছি ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? কি ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। তো এখন জানবো এই ফিলোসফি শব্দটি উৎপত্তি কিভাবে। এই ফিলোসফি শব্দটি উৎপত্তি হয়েছে মূলত দুটো গ্রিক শব্দ ফিলোস অ্যান্ড সোফিয়া থেকে। ফিলোস অ্যান্ড সোফিয়া হচ্ছে কি দুটো গ্রিক শব্দ। এখন ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ বা লাভ, অ্যান্ড সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা উইজডম। তাহলে ফিলোসফি শব্দটির অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ বা লাভ অফ উইজডম। আর এই দৃষ্টিভঙ্গি থেকে যার জ্ঞানের প্রতি অনুরাগ রয়েছে তাকে দার্শনিক বা ফিলোসোফার বলা যেতে পারে। তাহলে আমরা ফিলোসোফার বা আম দার্শনিক কাদের বলতে পারবো? যাদের জ্ঞানের প্রতি অনুরাগ রয়েছে। এইরূপ ব্যক্তিদের আমরা দার্শনিক বা ফিলোসোফার বলে অভিহিত করতে পারি। তো গ্রিক দেশের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক আ সক্রেটিস এই অর্থে নিজেকে ফিলোসোফার বা জ্ঞানানুরাগী বলে দাবি করতেন। এইটা কোয়েশ্চেনে আসে, তোমাদের একটু মনে রাখতে হবে। সক্রেটিস নিজেকে ফিলোসোফার বলে দাবি করতেন এবং তিনি গ্রিস দেশের অন্যতম একজন শ্রেষ্ঠ দার্শনিক। তারপরে বলছে প্লেটোর শিষ্য হেরাক্লিডেস পন্টিকাস এর বিবরণ অনুযায়ী পিথাগোরাস পিথাগোরাসকে সর্বপ্রথম ফিলোসোফার বা দার্শনিক আখ্যা দেওয়া হয়েছিল। এরপরে আমরা পড়বো দর্শন শব্দের উৎপত্তিগত অর্থ, যেটা আমরা ইন্ডিয়ান ফিলোসফি পড়তে গিয়ে অলরেডি পড়ে নিয়েছি। তো দর্শন শব্দের উৎপত্তি হচ্ছে সংস্কৃত, সংস্কৃত ভাষায় ফিলোসফি শব্দের প্রতিশব্দ হচ্ছে দর্শন শব্দ। এখন সংস্কৃত দৃঢ় ধাতুর সাথে অনড় প্রত্যয় যোগ করে তোমার দর্শন শব্দটির উৎপত্তি হয়েছে। দৃঢ় ধাতুর অর্থ হচ্ছে দেখা বা চাক্ষুষ প্রত্যক্ষ করা, কিন্তু ভারতীয় চিন্তাধারা দেখা বা চাক্ষুষ প্রত্যক্ষকে দর্শন বলে অভিহিত করা হয়নি। কারণ ভারতীয় দার্শনিকরা বলেছেন দর্শন বলতে বোঝায় আত্মদর্শন বা আত্মাকে উপলব্ধি করা। এছাড়াও তারা বলেছেন দর্শন বলতে বোঝায় সত্য দর্শন বা তত্ত্ব দর্শন। এরপরে আমরা পড়ব দর্শন এর উৎস বা অরিজিন অফ ফিলোসফি। অরিজিন অফ ফিলোসফি। তো দর্শনের উৎপত্তি কিভাবে হয়েছে এই সম্পর্কে বিভিন্ন চিন্তাবিদদের বিভিন্ন রকম অভিমত আমরা পাই। এদের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য যে মতগুলি রয়েছে সেগুলোই আমরা পড়ব। যেমন প্রথমটা আছে এখানে, বিস্ময় থেকেই দর্শনের উৎপত্তি। বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি বা উদ্ভব। এটা প্রথম বলেছিলেন দার্শনিক প্লেটো। দার্শনিক প্লেটোই প্রথম বলেছিলেন যে বিস্ময় থেকেই দর্শনের উৎপত্তি ঘটেছে। ফিলোসফি বিইংস ইন ওয়ান্ডার, অর্থাৎ
আমি কে? আমি কোথা থেকে এসেছি? বা মৃত্যুতেই কি জীবনের শেষ? না মৃত্যুর পরেও জীবন রয়েছে? ইত্যাদি বিষয়গুলি বা প্রশ্নগুলি মানুষ তার সহজ বুদ্ধি দিয়ে উত্তর প্রদানের চেষ্টা করে। আর এই বিস্ময়ই মানুষকে করে তুলেছে তত্ত্বাভিমুখী এবং তার ফলস্বরূপই দর্শনের উৎপত্তি ঘটেছে। আর এজন্যই দার্শনিক প্লেটো বলেছেন, "The philosophy beings in wonder." তারপরে বলছে যে সংশয় থেকে দর্শনের উৎপত্তি। সংশয় থেকে দর্শনের উৎপত্তি। এটা বলছেন সংশয় থেকে দর্শনের উৎপত্তি, এটা মনে করেন ডেকার্ত। ডেকার্ত মনে করেন যে সংশয় দর্শন চিন্তার উৎস। অর্থাৎ philosophy beings in doubt। তিনি বলছেন সংশয় বা সন্দেহ মানুষকে অন্ধবিশ্বাস, কুসংস্কার থেকে মুক্ত করে। সংশয় থেকে আসে বিচার এবং সেই বিচারধারা থেকেই মানুষের মনে আসে দার্শনিক চিন্তা ভাবনা। সুতরাং মানুষের মনে বা দর্শনের উৎপত্তির মূলে রয়েছে সংশয় বা সন্দেহ। আর আধুনিক পাশ্চাত্য দর্শনে জন্ম হয়েছে এই সংশয় বা সন্দেহ থেকেই। তো ফরাসি দার্শনিক রেনে দেকার্তকে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক বলা হয়। এটা তোমাদের কোয়েশ্চেনে খুব আসে যে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কাকে বলে? মনে রাখতে হবে আমাদের আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক বলা হয় ফরাসি দার্শনিক রেনে দেকার্ত। মা এখন এইরকম টাইপেরও কোয়েশ্চেন আসে যে রেনে দেকার্ত কোন দেশের দার্শনিক? তো আমাদের সেক্ষেত্রে মনে রাখতে হবে তিনি ফরাসি দার্শনিক একজন। তো দার্শনিক ডেকার্ত তিনি তার দর্শন আ শুরু করেছিলেন জগতের সমস্ত অস্তিত্বশীল আ সমস্ত কিছুকে সন্দেহ প্রকাশ করে। এমনকি তিনি নিজের অস্তিত্ব সম্পর্কেও সংশয় প্রকাশ করতেন। আর এজন্যই তিনি আ সর্বপ্রথম আ সিদ্ধান্ত করেন যে, "আমি চিন্তা করি সুতরাং আমি আছি।" অর্থাৎ তিনি নিজের অস্তিত্বকেও সংশয় প্রকাশ করেছেন। আমি চিন্তা করি সুতরাং আমি আছি, এটা বলা যেতে পারে দার্শনিক রেনে দেকার্তের একটা বিখ্যাত উক্তি। হ্যাঁ? এটা দিয়ে এই উক্তিটা বাই কোটেশন দিয়ে কোয়েশ্চেন আসে যে এই উক্তিটি কার? হুম? সেক্ষেত্রে উত্তর হবে কিন্তু দার্শনিক রেনে দেকার্ত। তো এই আমি চিন্তা করি সুতরাং আমি আছি। এটা হচ্ছে বাংলা। আর cogito ergo sum এটা হচ্ছে এই বাংলাটারই একটা ল্যাটিন শব্দ এবং ইংলিশেও কোয়েশ্চেন আসে এইভাবে যে I think therefore I am এই উক্তিটি কার? সেক্ষেত্রেও আনসার হবে কিন্তু দার্শনিক রেনে। অর্থাৎ আমি চিন্তা করি সুতরাং আমি আছি এটা হচ্ছে বাংলা উক্তি। cogito ergo sum হচ্ছে এটা একটি ল্যাটিন উক্তি এবং I think therefore I am এটা হচ্ছে রেনে দেকার্তের আ বিখ্যাত উক্তির ইংলিশ ভার্সন। তো সুতরাং আ এইভাবে সংশয়কে ভিত্তি করেই ডেকার্ত ১ম এ আমি রূপী আত্মার অস্তিত্ব প্রতিষ্ঠা করেন। পরে আত্মার অস্তিত্ব থেকে ঈশ্বরের অস্তিত্ব এবং ঈশ্বরের অস্তিত্ব থেকে জগতের অস্তিত্ব তিনি প্রমাণ করেন। তো এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে রেনে ডেকার্ত তিনি তার দর্শনের শুরু করেছিলেন সংশয় পদ্ধতি অবলম্বন করে কিন্তু। আর এই আমি আমি থেকে আত্মার প্রতিষ্ঠা করেছেন অর্থাৎ তিনি তাহলে আত্মা স্বীকার করছেন। তারপরে আত্মার অস্তিত্ব থেকে তিনি ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করছেন। অর্থাৎ তার মানে তিনি ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করেছেন। এবং তারপরে তিনি ঈশ্বরের অস্তিত্ব থেকে কি করছেন? জগতের অস্তিত্ব প্রমাণ করেছেন। ঠিক আছে? আম এরপরে আমাদের আছে জ্ঞানের প্রতি অনুরাগ। জ্ঞানের প্রতি জ্ঞানের প্রতি অনুরাগ হলো দর্শন চিন্তার উৎস। বলছে পাশ্চাত্য দেশে আ গ্রিসকে দর্শনের জননী রূপে গ্রহণ করা হয়। প্রাচীন গ্রিসে জ্ঞানের প্রতি অনুরাগ থেকেই বলা হয় যে ফিলোসফি বা দর্শনের উৎপত্তি ঘটেছে। প্রাচীন গ্রিসের আয়োনিয়ার অধিবাসী থেলিস বা থেলস সর্বপ্রথম দর্শনের ক্ষেত্রে একটি মৌলিক প্রশ্নের অবতারণা করেছিলেন। এটা মনে রাখবে। আ প্রাচীন গ্রিসের আয়োনিয়ার অধিবাসী থেলস সর্বপ্রথম আ একটি মৌলিক প্রশ্নের উত্থাপন করেছিলেন। আ যাই হোক দার্শনিকটা কিন্তু কথাটা মনে রাখবেন যে থেলস বা থেলিস যেটাই থাকুক। হুম? তার মৌলিক প্রশ্নটা কি ছিল? যে এই বিশ্বজগতের আদি উপাদান কি? এটা ছিল তার মৌলিক প্রশ্ন। তিনি এর উত্তরে বলেছিলেন যে অপ বা জল হচ্ছে এই বিশ্বজগতের আদি উপাদান। আর এই কারণেই
দার্শনিক থেলিস বা থেলসকে দর্শনের আদি জনক বলা হয়। তাহলে এখান থেকেই তোমার ২ টো কোয়েশ্চেন বা ৩ টে কোয়েশ্চেন বেরিয়ে আসছে। ১ম হচ্ছে আ কোন দেশকে, পাশ্চাত্যের কোন দেশকে জননী রূপে গণ্য করা হয়? উত্তরে আসবে গ্রিস। তারপরে আসছে যে উম দার্শনিক থেলস এই বিশ্বজগতের আদি উপাদান হিসাবে কি স্বীকার করেছেন? উত্তর হবে জল বা অপ। তারপরে বলছে কাকে আদি দর্শনের জনক বলা হয়? উত্তর হবে থেলিস বা থেলস। তারপরের টপিকে আসি যে উপযোগিতা বোধ থেকে দর্শনের উৎপত্তি হয়েছে। বলছে আধুনিক পাশ্চাত্য দর্শনে উইলিয়াম জেমস অ্যান্ড জন ডিউ প্রমুখ প্রয়োগবাদী দার্শনিকগণ মনে করেন যে উপযোগিতা বোধ থেকেই দর্শনের উৎপত্তি হয়েছে। কেননা তাদের মতে জীবনে যা প্রয়োজনীয় ও কার্যকর কেবল তাই কেবল তাই হবে দর্শনের আলোচ্য বিষয়। হ্যাঁ? এবার অস্তিবাদী দার্শনিক জ্যাপাল সাত্তে মানব সত্তার অস্তিত্বের ওপর গুরুত্ব আরোপ করে বলেন যে ব্যক্তির অস্তিত্বই মুখ্য আর সার ধর্ম হচ্ছে গৌণ। তাহলে কে অস্তিবাদী দার্শনিক জ্যাঁ পল সার্ত্রে তিনি বলছেন যে মানব সত্তার অস্তিত্বের উপর গুরুত্ব আরোপ করে বলছেন যে ব্যক্তির অস্তিত্ব হচ্ছে মুখ্য আর তার সারধর্ম হচ্ছে গৌণ। অর্থাৎ এক্সিস্টেন্স ইজ প্যারালাল টু এসেন্স, অর্থাৎ অস্তিত্ব সারধর্মের পূর্বগামী। মানুষের সংগ্রাম হলো অস্তিত্বের উদ্দেশ্যকে জানার সংগ্রাম, কাজেই জীবন সমস্যার সমাধান করা হলো দার্শনিকদের প্রধান কাজ। তো এখান থেকেও তোমাদের অনেকগুলো কোয়েশ্চেন আছে, যেমন উপযোগিতা বোধ থেকে দর্শনের উৎপত্তি এই কথা কারা বলেছেন? উত্তর হবে আধুনিক পাশ্চাত্য দার্শনিক উইলিয়াম জেমস অ্যান্ড জন ডিউ। আবার এরকম হতে পারে যে একজন এখান থেকে যেকোনো একজন দার্শনিকের নাম দিয়ে দিল এবং বলল যে উনি কি ধরনের দার্শনিক ছিলেন? এখানে উত্তর আসবে যে প্রয়োগবাদী। তারপরে তোমার জ্যাঁ পল সারত্রেও মানে কোন টাইপের দার্শনিক হচ্ছে? তিনি হচ্ছেন অস্তিত্ববাদী। এবং তার এই বিখ্যাত উক্তিটা অবশ্যই আসবে যে অস্তিত্ব সারধর্মের পূর্বগামী বা ব্যক্তির অস্তিত্বই মুখ্য আর সারধর্ম হচ্ছে গৌণ। কে বলেছিলেন? উত্তর আসবে কিন্তু জ্যাঁ পল সারত্রে। এবার আমরা পড়ব তাহলে আ দর্শনের স্বরূপ বা প্রকৃতি। দর্শনের স্বরূপ বা প্রকৃতি। নেচার অফ ফিলোসফি। তো নেচার অফ ফিলোসফি পড়তে গিয়ে ১ম এ বলতে হয় যে দর্শনের সুনির্দিষ্ট ও সার্বজনীন কোনো সংজ্ঞা দেয়া পসিবল না। কেন? জগৎ আর জীবনের এমন কোনো দিক নেই যা দর্শনের আলোচনার বিষয় হতে পারে না। কাজেই দর্শন কি এবং এক কথায় তা উত্তর দেওয়া প্রায় অসম্ভব। তাই দর্শনের স্বরূপও নির্দিষ্ট নয়। মূলত দর্শনের সমস্যা, দৃষ্টিভঙ্গি, পদ্ধতি, আলোচ্য বিষয়, লক্ষ্য প্রভৃতি উল্লেখ করে দর্শনের স্বরূপ সম্পর্কে একটু বা এক প্রকার জ্ঞান অর্জন করা যেতে পারে। তো ১ম এই আসি দর্শনের সমস্যা। দর্শনের সমস্যা কোনগুলো হতে পারে? এই যে দর্শনের প্রধান কয়েকটি দার্শনিক সমস্যা হচ্ছে দর্শনের স্বরূপ, পদ্ধতি, আলোচ্য বিষয় সংক্রান্ত সমস্যা। আর হতে পারে জ্ঞানের উৎস, স্বরূপ সত্য, সীমা ও প্রামাণ্য বিষয়ক সমস্যা। আর জগৎ বাহ্য বস্তুর প্রকৃত স্বরূপ, আত্মা, ঈশ্বর, ইচ্ছা, স্বাধীনতা এই বিষয়গুলো। আর দর্শনের এই সমস্ত সমস্যাগুলোই কিন্তু অত্যন্ত ব্যাপক এবং মৌলিক। তারপরে আসি দর্শনের দৃষ্টিভঙ্গি। দ দর্শনের দৃষ্টিভঙ্গি হলো সামগ্রিক বা অখণ্ড। কারণ কি? কারণ হচ্ছে দর্শন জগৎ আর জীবনের কোনো একটি সামগ্রিক ধারণা গঠন করতে চায়। জগৎ আর জীবনের যে বিভিন্ন দিকগুলো রয়েছে এদের একেকটিকে বিষয় করে বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলো সৃষ্টি হয়েছে। এইজন্য বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি কি খণ্ড। এখানেই দর্শন আর বিজ্ঞানের মধ্যে একটা ফারাক। দর্শনের দৃষ্টিভঙ্গি হচ্ছে সামগ্রিক বা অখণ্ড। দর্শন সমগ্রটাকে নিয়ে বিচার বিশ্লেষণ আলোচনা করে। কিন্তু বিজ্ঞান একটা ছোট, ছোট দৃষ্টিভঙ্গি অর্থাৎ খণ্ড, খণ্ডের দৃষ্টিভঙ্গিগুলো। তো আ দর্শনের দৃষ্টিভঙ্গি সামগ্রিক এবং অখণ্ড হওয়ায় দর্শনকে কি বলা হয়? সর্বব্যাপক শাস্ত্র। মনে রাখবে এই বিষয়টা। তারপরে ৩ নম্বর বলছে দর্শনের পদ্ধতি। দর্শনের পদ্ধতি কিরূপ হতে পারে? ১ম এই বলি দর্শনের পদ্ধতি হচ্ছে বিচারমূলক পদ্ধতি। কেননা এই পদ্ধতির মাধ্যমে কেবল আলোচ্য বিষয়ের যুক্তিগ্রাহ্য, বুদ্ধিগ্রাহ্য এবং সার্বিক ব্যাখ্যা দেয়া পসিবল হয়।
দর্শন যুক্তি, তর্ক এবং বিচার বিশ্লেষণের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করেই জগৎ আর জীবন সম্পর্কে সাধারণ মানুষের অসংগত ও অসংবদ্ধ জ্ঞানগুলিকে সুসংবদ্ধ করে প্রেজেন্ট করে। এই প্রসঙ্গেই দার্শনিক প্যাট্রিক বলেছেন যে দর্শন হলো ধারণার বিচারমূলক বিশ্লেষণ ও তার মধ্যকার সম্বন্ধ আবিষ্কার। তাহলে এটা মনে রাখবে, কোয়েশ্চেনে আসতে পারে যে দার্শনিক প্যাট্রিক দর্শন সম্পর্কে কি বলেছেন, বা এই কোটেশনটা তুলে দিয়ে বলতে পারে যে এটা কোন দার্শনিকের মত। তারপরে ৪ নম্বর হচ্ছে দর্শনের আলোচ্য বিষয়। দর্শনের আলোচ্য বিষয় কি হতে পারে? আম দর্শন যেহেতু সর্বব্যাপক শাস্ত্র, তাই জীবন আর অভিজ্ঞতার এমন কোনো দিক নেই যা দর্শনের আলোচনার মানে আওতায় পড়ে না। দৃশ্যমান জগৎ থেকে অতীন্দ্রিয় জগৎ এবং জীবন সবকিছুই কিন্তু দর্শনের পরিধির অন্তর্ভুক্ত। তাই দার্শনিক ওয়েবার মন্তব্য করেছেন যে দর্শন হলো বিশ্ব বা প্রকৃতি সম্পর্কে সামগ্রিক সত্যানুসন্ধান ও বস্তুর সার্বিক ব্যাখ্যা প্রদানের প্রচেষ্টা। তাহলে দার্শনিক ওয়েবার কি বলেছেন? দর্শন হচ্ছে বিশ্ব বা প্রকৃতি সম্পর্কে একটা সামগ্রিক সত্যের অনুসন্ধান এবং বস্তুর সার্বিক ব্যাখ্যা প্রদান যেখানে করা হয়ে থাকে। এবার আসি দর্শনের লক্ষ্য বা উদ্দেশ্য। দর্শনের লক্ষ্য বা উদ্দেশ্য কি? দর্শনের লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে জগৎ ও জীবন সম্পর্কে মানবীয় অভিজ্ঞতার যৌক্তিক বিচার করা। বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির পূর্ব স্বীকৃতি, নৈতিক চেতনা, ধর্মীয় অনুভূতি, সত্য, শিব বা মঙ্গল এবং সুন্দর এই প্রত্যয়গুলোকে যুক্তিসঙ্গত বিচার বিশ্লেষণ করে তুলে ধরা। অর্থাৎ বস্তুর প্রকৃত স্বরূপ উদ্ঘাটন করাই হচ্ছে দার্শনিকদের উদ্দেশ্য। তাহলে দার্শনিকদের উদ্দেশ্য কি? বা বস্তুর প্রকৃত স্বরূপ উদ্ঘাটন করা। এই প্রসঙ্গে প্লেটো বলেছেন যে বস্তুর নিত্যের ও বস্তুর যথার্থ স্বরূপের জ্ঞান লাভ করাই হচ্ছে দর্শনের লক্ষ্য। অর্থাৎ philosophy aims at the knowledge of the eternal of the essential nature of things. নিত্যের ও বস্তুর যথার্থ স্বরূপের জ্ঞান লাভ করাই হচ্ছে দর্শনের লক্ষ্য। তারপরে আছে দর্শনের কাজ। দর্শনের কাজ কি? দর্শনের কাজ হচ্ছে জীবনের প্রকৃত অর্থ, উদ্দেশ্য ও মূল্য নির্ধারণ করা এবং মানুষের বৌদ্ধিক চেতনা, নৈতিকতা, আধ্যাত্মিকতা প্রভৃতি বিশ্লেষণ করে যথার্থ জ্ঞান প্রদান করা। আর এই প্রসঙ্গে দার্শনিক পেরি বলেছেন যে দর্শন আকস্মিক কিছু নয়, অলৌকিকও নয়, বরং অনিবার্য এবং স্বাভাবিক। Philosophy is neither accidental nor supernatural but inevitable and normal. According to Perry. পেরির মতে দর্শন আকস্মিক কিছু নয়, অলৌকিকও কিছু নয়, বরং অনিবার্য ও স্বাভাবিক। এরপরে আমরা দর্শনের স্বরূপ সম্পর্কে কয়েকজন বিখ্যাত দার্শনিকদের অভিমত বা বলতে পারো দার্শনিকদের প্রদত্ত কিছু সংজ্ঞা। দর্শনের কিছু মানে পারফেক্ট কোনো সংজ্ঞা দেওয়া যায় না। বিভিন্ন দার্শনিক বিভিন্ন রকম অভিমত পোষণ করেছেন। যেমন প্রথমেই আসি দার্শনিক প্লেটো। দার্শনিক প্লেটো দর্শন সম্পর্কে দুরকম অভিমত প্রকাশ করেছেন। প্রথমে তিনি বলেছেন দর্শন হলো বস্তু সত্তার জ্ঞান যা নিত্য, অপরিবর্তনীয় ও শাশ্বত। এবং তারপরে বলেছেন যে দর্শনের লক্ষ্য হলো নিত্যের এবং বস্তুর মূল স্বরূপের জ্ঞান লাভ করা। এই দুটোই কিন্তু দার্শনিক প্লেটো বলেছেন। তারপর অ্যারিস্টটল কি বলেছেন? অ্যারিস্টটল বলেছেন সত্তা স্বরূপত যা তার অনুসন্ধান করে যে বিজ্ঞান তাই হলো দর্শন। দর্শন সত্তাকে সত্তা হিসাবে পর্যালোচনা করে। এই দুটো হচ্ছে দার্শনিক অ্যারিস্টটলের মত। প্রথমটা হলো সত্তা স্বরূপত যা তার অনুসন্ধান করে যে বিজ্ঞান তাই হচ্ছে দর্শন। আর একটা হচ্ছে দর্শন সত্তাকে সত্তা হিসাবেই পর্যালোচনা করে। তারপরে দার্শনিক পলসন। পলসন বলেছেন দর্শন হলো সকল বৈজ্ঞানিক জ্ঞানের সমষ্টি বা সমন্বয়। তারপরে হার্বার্ট স্পেন্সার বলেছেন দর্শন হলো বিভিন্ন বিজ্ঞানের সমন্বয়। বিজ্ঞান আংশিকভাবে ঐক্যবদ্ধ জ্ঞান
আর দর্শন হলো সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ জ্ঞান। ফিলোসফি ইজ দ্য সিনথেসিস অফ দ্য সায়েন্স। তারপর আছে দার্শনিক ফিক্টে। ফিক্টে বলেছেন দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান। এগুলো তোমাদের একটু মুখস্থ বলো, যাই বলো, মানে এগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। কারণ এখান থেকে কোয়েশ্চেন আসেই আসে। কোটেশন দিয়ে হোক, ম্যাক্সিমাম কোটেশন দিয়েই থাকে যে যেমন ধরো বলছে দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান এবং তার সমালোচনা। এটা কার মত? এটা কান্টের মত। এইরকম। আগেরটা আমরা কি বললাম? এই যে ফিক্টে বলছেন দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান, এই কথাটা ফিক্টে বলছেন। আর তার সাথে ও তার সমালোচনাটা অ্যাড করে বলছেন কান্ট, অর্থাৎ দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান ও তার সমালোচনা। এটা কান্ট বলেছেন। এবার দার্শনিক কুঁত কি বলছেন আমরা একটু দেখে নিই। দর্শন হলো সকল বিজ্ঞানের সেরা বিজ্ঞান। এটা দার্শনিক কোঁত বলছেন। তারপরে পেরি বলেছেন, আমরা পড়লাম আগেই, যে দর্শন হলো আকস্মিক কিছু নয়, অলৌকিকও কিছু নয়, বরং অনিবার্য ও স্বাভাবিক। তারপরে দার্শনিক মার্ভিন বলছেন দর্শন হলো সত্যানুরাগ। দর্শন হলো এমনই এক সত্যের প্রতি অনুরাগ যা জ্ঞানের ভান্ডারকে পূর্ণ করে। তারপরে দার্শনিক ভুন্ড বলছেন দর্শন হলো বিভিন্ন বিজ্ঞানলব্ধ জ্ঞানের সুষম একত্রীকরণ। তারপরে দার্শনিক রাসেল বলছেন দর্শন হলো সকল বিজ্ঞানের মূল ভিত্তির যৌতিক বা বিচারমূলক আলোচনা। তারপরে যৌতিক প্রত্যক্ষবাদী এয়ার বলছেন যে দর্শন হলো ভাষার সমালোচনা। দার্শনিক হেগেল বলেছেন দর্শন হলো পরম চেতন সত্তা সম্পর্কিত তাত্ত্বিক আলোচনা। তো এই কতকগুলো দার্শনিকদের অভিমত বা দার্শনিক প্রদত্ত সংজ্ঞা, এগুলো তোমাদের একটু মনে রাখতে হবে, বলো মুখস্থই করতে হবে, কিছু করার নেই। এই বিষয়গুলো একটু মাথায় অবশ্যই রাখতে হবে, এখান থেকে কোয়েশ্চেন অবশ্যই আসবে। এরপরে আমরা পড়বো দর্শনের বিভিন্ন শাখাগুলো। যেমন কি কি? জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, নীতিবিদ্যা, দর্শন এবং তর্কবিদ্যা। এই জিনিসগুলো আমরা একটু একটু করে পড়ে নেবো, অর্থাৎ প্রত্যেকটা শাখা উৎপত্তি, আলোচ্য বিষয়, এই সমস্ত বিষয়গুলো আমরা একটু পড়বো। এখানে একটা ছবির সাহায্যে তোমাদের দেখানো হয়েছে ভাগটা। দর্শনের দুটো চারটে ভাগ করা হয়েছে, যে জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যা। জ্ঞানবিদ্যার ইংলিশ টার্ম হচ্ছে এপিস্টেমোলজি, অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যার ইংলিশ টার্ম হলো মেটাফিজিক্স। মূল্যবিদ্যা হচ্ছে তোমার অ্যাক্সিওলজি, অ্যান্ড অধিবিদ্যা প্রশ্ন সংক্রান্ত কয়েকটি শাখা হচ্ছে সাম ব্রাঞ্চেস রিলেটিং টু মেটাফিজিক্যাল কোয়েশ্চেন্স। তো এবার মূল্যবিদ্যা থেকে তিনটে ভাগ আসছে, যেটা হচ্ছে তর্কবিদ্যা বা লজিক, দেন এথিক্স অ্যান্ড বা নীতিবিদ্যা, আর অ্যাস্থেটিক্স হচ্ছে সৌন্দর্যবিদ্যা। এবার এই সৌন্দর্য না, এটা হচ্ছে অধিবিদ্যা প্রশ্ন। অধিবিদ্যা প্রশ্ন সংক্রান্ত কয়েকটি শাখা থেকে আমরা তিনটে ভাগ পাচ্ছি। একটা হচ্ছে সোশ্যাল ফিলোসফি বা সমাজ দর্শন, তারপর হচ্ছে পলিটিক্যাল ফিলোসফি বা রাষ্ট্র দর্শন, এবং ধর্ম দর্শন বা ফিলোসফি অফ রিলিজিয়ন। তো প্রথমেই আমরা পড়ে নেব জ্ঞানবিদ্যা বা এপিস্টেমোলজি। তো জ্ঞানবিদ্যা কাকে বলে? বলছে দর্শনের যে শাখায় জ্ঞান সংক্রান্ত যাবতীয় প্রশ্নের আলোচনা করা হয়, অর্থাৎ যেখানে জ্ঞানের স্বরূপ, সম্ভাবনা, উৎস, শর্ত, সীমা, বৈধতা প্রভৃতি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়, তাকেই বলা হয় জ্ঞানবিদ্যা। এই জ্ঞানবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ কি আমরা জেনে নেব। জ্ঞানবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এপিস্টেমোলজি, যেটি দুটি গ্রিক শব্দ এপিস্টেম এবং লগস থেকে উদ্ভূত। এপিস্টেম এবং লগস থেকে উদ্ভূত, এবং এপিস্টেম কথাটির অর্থ হচ্ছে তোমার জ্ঞান বা নলেজ, আর লগস শব্দটির অর্থ হলো বিজ্ঞান বা সায়েন্স। সুতরাং এপিস্টেমোলজি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি দাঁড়ালো? জ্ঞান সংক্রান্ত বিজ্ঞান বা জ্ঞান সম্পর্কীয় বিদ্যা। তো জ্ঞানবিদ্যার আলোচ্য বিষয় কি হতে পারে? জ্ঞান কি, জ্ঞানের উৎস কি, জ্ঞানের সীমা কতটুকু, জ্ঞান কি আদৌ পসিবল, বা জ্ঞানের কন্ডিশনস গুলো কি কি, জ্ঞানের স্বরূপ বা নেচার কি, হ্যাঁ, এই ইত্যাদি বিষয়গুলো হচ্ছে জ্ঞানবিদ্যার প্রধান আলোচ্য বিষয়। এবার জ্ঞানবিদ্যার কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো হচ্ছে জ্ঞান বা জানা কথাটির অর্থ কিরূপ সেটা সুস্পষ্ট করা, তারপরে জ্ঞান আর বিশ্বাসের মধ্যে যে পার্থক্য আছে সেটাও স্পষ্ট করা। আচ্ছা, জ্ঞানের যে শর্ত, আবশ্যিক আর পর্যাপ্ত শর্ত, সেগুলো একটা সুস্পষ্ট ধারণা বা জ্ঞান লাভ করা। আর হচ্ছে জ্ঞানের উৎপত্তি, সীমা ও বৈধতা নির্ণয় করা, এবং জ্ঞানের উৎস রূপে ইন্দ্রিয় অভিজ্ঞতা, বুদ্ধি সংজ্ঞা,
প্রভৃতির অবদান নিয়ে আলোচনা করা। এবার আসছে অধিবিদ্যা, অধিবিদ্যা বা মেটাফিজিক্স। মেটাফিজিক্স বলতে আমরা কি বুঝবো? যে দর্শনের যে শাখায় ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুর অবভাসিত বাহ্য রূপকে অতিক্রম করে ইন্দ্রিয়াতীত বস্তু সত্তাকে জানতে চায় ও ব্যাখ্যা করতে চায়, তাকেই বলা হচ্ছে অধিবিদ্যা। অর্থাৎ পরম তত্ত্বের স্বরূপ নিয়ে এবং পরম তত্ত্বের সঙ্গে পদার্থ, মন এবং প্রাণ ইত্যাদি সম্বন্ধ নিরূপণ করে যে শাস্ত্র, তাকেই বলা হচ্ছে অধিবিদ্যা। অধিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ কি? অধিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মেটাফিজিক্স, যেটা দুটি গ্রিক শব্দ আহ টা মেটা টা ফিজিকা, এটা থেকে উদ্ভূত হয়েছে। মেটা শব্দের অর্থ হচ্ছে অতিক্রান্ত বা বিয়ন্ড, আর ফিজিক্স শব্দটির অর্থ হচ্ছে পরিদৃশ্যমান জগৎ বা ফিজিক্যাল ওয়ার্ল্ড। সুতরাং মেটাফিজিক্স শব্দটির আক্ষরিক অর্থ হলো পরিদৃশ্যমান জগতের অতিবর্তী জগৎ, বিয়ন্ড দ্য ফিজিক্যাল ওয়ার্ল্ড। সুতরাং স্পষ্টতই বোঝা যাচ্ছে যে মেটাফিজিক্স বা অধিবিদ্যার আলোচ্য বিষয় কি হতে পারে। কি হতে পারে? সেটা হচ্ছে অতীন্দ্রিয় সত্তা আছে কি, আহ বা সেই সত্তার স্বরূপ যদি থাকে, সেই সত্তার স্বরূপ কিরকম, সেই সত্তায় কি জড় না আধ্যাত্মিক, তারপরে ঈশ্বর, এই বিশ্ব জগতের সৃষ্টিকর্তা রূপে ঈশ্বর কি কোনোভাবে অস্তিত্বশীল, যদিও ঈশ্বর থেকে থাকেন তাহলে ঈশ্বরের প্রকৃত স্বরূপ কিরূপ, ঈশ্বরের সঙ্গে জীব আর জগতের সম্পর্ক তাহলে কিরূপ হতে পারে, এইসব, বা ঈশ্বরের অস্তিত্ব কিভাবে প্রমাণিত বা প্রমাণ করা যাবে, এই সমস্ত যাবতীয় প্রশ্ন অধিবিদ্যা আহ আলোচনা করে থাকে বা অধিবিদ্যায় আলোচিত হয়ে থাকে। এখন অধিবিদ্যার সঙ্গে দর্শনের সম্পর্ককে কেন্দ্র করে তিনটে মতের সন্ধান পাওয়া যায়। প্রথমটা হচ্ছে এই যে দর্শন আর অধিবিদ্যা বলছে অভিন্ন। দার্শনিক প্লেটো, অ্যারিস্টটল, দার্শনিক প্লেটো, অ্যারিস্টটল, হেগেল, ব্যাডলি, আলেকজান্ডার, এই প্রমুখ দার্শনিক গুলো মনে করেন যে দর্শন আর অধিবিদ্যা হচ্ছে অভিন্ন। তাহলে মনে রাখবে যে দার্শনিক প্লেটো, অ্যারিস্টটল, হেগেল, ব্যাটলি এবং আলেকজান্ডার প্রমুখ দার্শনিকগণের মনে করেছেন যে দর্শন আর অধিবিদ্যা অভিন্ন। কারণ প্লেটোর মতে এই দৃশ্যমান জগৎ অতীন্দ্রিয় জগতের ছায়া মাত্র, আর অধিবিদ্যার কাজ হলো অতীন্দ্রিয় জগৎ সম্পর্কে আলোচনা করে। আর এই অতীন্দ্রিয় জগৎ বা আদর্শ জগতের ধ্যান ধারণাই হচ্ছে কি দর্শন। সুতরাং দর্শন আর অধিবিদ্যার আলোচ্য বিষয়ের মধ্যে কোনো প্রভেদ নেই। তারপরে আসছে বলছে যে অধিবিদ্যা সম্ভব নয়। কে বলছে? দার্শনিক হিউম, অগাস্ট কোমত, এই অভিজ্ঞতাবাদী এবং দৃষ্টিবাদী। হিউম বলে দিই, ডেভিড হিউম হচ্ছে এখানে অভিজ্ঞতাবাদী দার্শনিক, আর অগাস্ট কোমত হচ্ছে একজন দৃষ্টিবাদী দার্শনিক। তো এরা বলছেন যে অধিবিদ্যার সম্ভবতা স্বীকার করার কোনো প্রয়োজন নেই। এটা কোয়েশ্চেনে খুব আসে যে অধিবিদ্যা সম্ভব নয়, কে বলেছেন? উত্তর হবে হিউম। তাদের মতে মানে ডেভিড হিউম এবং অগাস্ট কোমত বলছেন যে অধিবিদ্যার আলোচ্য বিষয় অতীন্দ্রিয় সত্তাকে আহ প্রত্যক্ষের মাধ্যমে পাওয়া যায় না। আবার বর্তমান কালের এজে, এয়ার কার্না প্রমুখ যৌতিক দৃষ্টিবাদীগণ বলেছেন যে অধিবিদ্যা অর্থহীন, মেটাফিজিক্স ইজ ননসেন্স। কেননা অধিবিদ্যার বাক্যগুলো বিশ্লেষণাত্মক নয় এবং অভিজ্ঞতার মাধ্যমে যাচাইযোগ্যও নয়। এবার ৩ নম্বরটা দেখে নিই আমরা। তিন নম্বর মতে কি বলেছে? যে অধিবিদ্যার জগৎ অজ্ঞাত ও অজ্ঞেয়। এটা বলছেন হার্বার্ট স্পেন্সার, হ্যামিল্টন, এই সমস্ত দার্শনিকগুলো বলছেন, এবং এরা হচ্ছে অজ্ঞেয়বাদী দার্শনিক। এরা বলছেন যে আমাদের জ্ঞান অভিজ্ঞতা জগতেই সীমাবদ্ধ। অতীন্দ্রিয় সত্তাকে জানার ক্ষমতা আমাদের নেই এবং অতীন্দ্রিয় সত্তার জ্ঞান অসার ও কাল্পনিক। তাই অধিবিদ্যার জগৎ কি? অজ্ঞাত ও অজ্ঞেয়। এরপরে আসি নীতিবিদ্যা বা এথিক্স। এথিক্স এর সংজ্ঞা দিয়েছেন অধ্যাপক উইলিয়াম লিলি।
তিনি বলেছেন, নীতিবিজ্ঞান হলো সমাজে বসবাসকারী আহ মানুষের আচরণ সম্পর্কীয় একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, যা মানুষের আচরণের উচিত অনুচিত বা ভালো মন্দ বিচার করে। আবার নীতিবিদ ম্যাকেনজি বলেছেন যে নীতিবিদ্যা হলো আচরণের ঔচিত্য বা ভালোত্ব সম্পর্কিত আলোচনা। তিনি আরো বলেছেন যে নীতিবিদ্যা হলো মানুষের অন্তর্নিহিত আদর্শের সাধারণ আলোচনা সম্পর্কীয় বিজ্ঞান। আবার দার্শনিক মুরহেড নীতিবিদ্যার সংজ্ঞায় বলেছেন যে নীতিবিদ্যা হলো মানুষের আচরণের সঙ্গে যুক্ত সর্বোত্তম আদর্শের বিজ্ঞান। দার্শনিক রজার্স বলেছেন যে নীতিবিদ্যা হলো এমন এক বিজ্ঞান যা মানবীয় আচরণের পরম আদর্শগুলির যথার্থ মূল্য নির্ধারণের নীতিগুলি প্রণয়ন করে থাকে। এবার আসি নীতিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ বলতে কি বোঝায়। তো নীতিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ পড়লাম আমরা। ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এথিক্স, যেটা একটা গ্রিক শব্দ থেকে উদ্ভূত হয়েছে। কি? টা এথিকা বা এথস। এথিক শব্দটির উৎপত্তি হয়েছে একটা গ্রিক শব্দ টা এথিকা বা এথস থেকে। এথস শব্দের অর্থ হচ্ছে কি? চরিত্র, ক্যারেক্টার, যা আবার সামাজিক প্রথা, রীতিনীতি, অভ্যাস প্রভৃতি শব্দের থেকে বা শব্দের সঙ্গে সম্পর্কযুক্ত। সুতরাং ব্যুৎপত্তিগত অর্থে নীতিবিদ্যা কি? নীতিবিদ্যা হলো মানুষের চরিত্র বা আচার আচরণ সম্পর্কিত বিজ্ঞান। এবার এই নীতিবিদ্যার কিছু স্বরূপ বা বৈশিষ্ট্য রয়েছে, যেমন নীতিবিদ্যা সামাজিক আহ নীতিবিদ্যা সামাজিক মানুষের একটি বিশেষ দিক বা আচরণের ভালো মন্দের দিক নিয়ে বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করে থাকে, তাই নীতিবিদ্যা অবশ্যই একটি বিজ্ঞান। তারপরে বলছে নীতিবিদ্যাকে একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা যায়, কারণ তা মানুষের আচরণের আদর্শ নিয়ে আলোচনা করে থাকে। আর এই নীতিবিদ্যার দুটি আহ স্বীকার্য সত্য হচ্ছে, এক, এটা হচ্ছে আদর্শনিষ্ঠ বিজ্ঞান, এবং দ্বিতীয় হচ্ছে মানব জীবনের পরম কল্যাণ সম্পর্কীয় বিজ্ঞান। তাহলে নীতিবিদ্যার দুটো অবশ্য স্বীকার্য সত্য কি? একটা হচ্ছে নীতিবিদ্যা হচ্ছে আদর্শনিষ্ঠ বিজ্ঞান, এবং দ্বিতীয় হচ্ছে মানব জীবনের পরম কল্যাণ সম্পর্কীয় বিজ্ঞান। তারপরে নীতিবিদ্যার আলোচ্য বিষয়। নীতিবিদ্যা সমাজবদ্ধ মানুষের আচরণে আলোচনা করা হয়ে থাকে। ইতর জীবের আচরণ সম্পর্কীয় আলোচনা এখানে বিবেচ্য নয়। তারপরে থাকছে নৈতিক আদর্শ নীতিবিদ্যার অন্যতম প্রধান আলোচ্য বিষয়। নৈতিক বিচারের ক্ষেত্রে একটি আদর্শের মাপকাঠিতে কাজের ভালো মন্দ বিচার করা হয়ে থাকে। এরপরে আসে সমাজ দর্শন বা সোশ্যাল ফিলোসফি। সমাজ দর্শন বা সোশ্যাল ফিলোসফি বলছে, সংজ্ঞা দিচ্ছেন প্রখ্যাত চিন্তাবিদ গিজবার্ট তার ফান্ডামেন্টালস অফ সোসিওলজি গ্রন্থে। তিনি বলছেন যে সমাজ হলো সমাজ বিজ্ঞান আর দর্শনের মিলনস্থল। সোশ্যাল ফিলোসফি ইজ দ্য মিটিং পয়েন্ট অফ সোশ্যাল অ্যান্ড ফিলোসফি। অর্থাৎ সমাজ দর্শন হচ্ছে সমাজ বিজ্ঞান এবং দর্শনের মিলনস্থল। এবার অধ্যাপক মরিস জিন্সবার্গ বলছেন যে সমাজ দর্শনের কাজ সামাজিক ঘটনাসমূহের বিচার বিশ্লেষণ নয়, তার কাজ হচ্ছে সংশ্লেষণমূলক। সমাজ দর্শন একটি দার্শনিক ও সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে সমাজ বিজ্ঞানের অন্তর্গত বিভিন্ন দিকের একটা সংশ্লেষণমূলক আদর্শের মূল্যায়ন করে থাকে। সুতরাং সমাজ দর্শন তাহলে কাকে বলছে? যে দর্শনে, যে শাস্ত্র দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে ব্যক্তি তথা সমাজের সম্বন্ধে সুষ্ঠু ব্যাখ্যা প্রদানের চেষ্টা করে থাকে, তাকেই সমাজ দর্শন বলছে। আর এই তাহলে সমাজ দর্শনের আলোচ্য বিষয় কি হতে পারে? সমাজ দর্শনের আলোচ্য বিষয় হতে পারে সমাজে ব্যক্তির অবস্থান, ব্যক্তির দৃষ্টিভঙ্গি, লক্ষ্য, ভূমিকা ইত্যাদি বিষয়গুলি। তারপরে ব্যক্তির সঙ্গে ব্যক্তির সম্পর্কের ভিত্তিতে সম্প্রদায়, সমাজ, সামাজিক গোষ্ঠী, হ্যাঁ, এইগুলোই সমাজ দর্শনের আলোচ্য বিষয়। তারপরে আসছে তর্কবিদ্যা বা যুক্তিবিদ্যা, লজিক। তো অধ্যাপক কপির মতে লজিক মানে তর্কবিদ্যা বা যুক্তিবিজ্ঞান হলো ভাষায় প্রকাশিত অনুমান বিষয়ক চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান।
যার প্রধান কাজই হলো অনুমানলব্ধ জ্ঞানের বা যুক্তির বৈধতা নিরূপণের জন্য কতকগুলি নিয়ম প্রণয়ন করা। শুদ্ধ অনুমান বা যুক্তিকে অশুদ্ধ বা মন্দ যুক্তি থেকে পৃথক করার জন্য তর্কবিদ্যা কতকগুলি পদ্ধতি বা নিয়মাবলীকে আলোচনা করে থাকে। আর এই যুক্তিবিদ্যা সম্পর্কে হ্যামিল্টন বলেছেন যে যুক্তিবিদ্যা হলো চিন্তার আকারগত নিয়ম সম্বন্ধীয় বিজ্ঞান। লজিক ইজ দ্য সায়েন্স অফ দ্য ফর্মাল লজ অফ থট। তারপরে যুক্তিবিদ হোয়েল বলেছেন যে যুক্তিবিদ্যা হলো যুক্তি পদ্ধতি সম্বন্ধীয় কলা ও বিজ্ঞান। লজিক ইজ দ্য আর্ট অ্যান্ড সায়েন্স অফ রিজনিং। তারপরে তর্কবিদ মিল বলেছেন যে সাক্ষ্য বিচারের পক্ষে প্রয়োজনীয় বোধশক্তির ক্রিয়া পদ্ধতি সম্পর্কিত বিজ্ঞানই হচ্ছে তর্কবিদ্যা। এরপর আমরা পড়বো যুক্তিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ। তো যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লজিক, যেটি একটি গ্রিক শব্দ লজিক কি থেকে উদ্ভূত হয়েছে। লজিক এই শব্দটি আবার গ্রিক শব্দ লগসের বিশেষণ, আর লগস কথার অর্থ হচ্ছে চিন্তা। সুতরাং ব্যুৎপত্তিগত অর্থে লজিককে চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান বলা যায়। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে চিন্তা শব্দটি অত্যন্ত ব্যাপক। কারণ চিন্তা বলতে প্রত্যক্ষ অনুমান, কল্পনা, স্মৃতি প্রভৃতি মানসিক প্রক্রিয়াগুলোকে বোঝায়। কিন্তু সমস্ত মানসিক প্রক্রিয়া যুক্তিবিদ্যার বিষয় নয়। যুক্তিবিদ্যার বিষয় কি? বিষয় হলো যুক্তি, আর যুক্তি হলো ভাষায় প্রকাশিত অনুমান। সুতরাং বলা যায় তর্কবিদ্যা হলো ভাষায় wait, তর্কবিদ্যা হচ্ছে ভাষায় ব্যক্ত চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান। লজিক ইজ দ্য সায়েন্স অফ থট অ্যাজ এক্সপ্রেসড ইন ল্যাঙ্গুয়েজ। এবার আসি যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় কি। যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় হলো যুক্তি। এই যুক্তি দুই প্রকার, অবরোহ এবং আরোহ। তারপরে আসছে যুক্তিবিদ্যার আর কি আলোচ্য বিষয়, যুক্তির স্বরূপ, যুক্তির প্রকারভেদ, যুক্তির বৈধতার নিয়মাবলী, এই সমস্ত বিষয়গুলি যুক্তিবিদ্যা আলোচনা করে থাকে। এছাড়াও যুক্তির উপাদান, বচন, বচনের আকার, বচনের সত্যতা, এই বিষয়গুলো যুক্তিবিদ্যা আলোচনা করে থাকে। আহ এছাড়াও আনুষঙ্গিক প্রক্রিয়া রূপে সংজ্ঞাকরণ, শ্রেণীকরণ, নামকরণ, বিভাজন, এগুলো যুক্তিবিদ্যার আলোচিত বিষয়। তো এই ছিল আজকের ক্লাস, ওয়েস্টার্ন ফিলোসফির ফার্স্ট চ্যাপ্টারের ক্লাস। ক্লাসটা একটু লেন্দি হয়ে গেল, কিন্তু আমাদের চ্যাপ্টারটা কমপ্লিটও হয়ে গেল। তো ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিয়মিত পড়াশোনাটা করো।